ও বেগুনও তুলিয়ে কারণ কিতার সময় তো শেষ ঠান্ডা ইচ্ছে না নি ওই তো মাশাআল্লাহ আমরা নিয়ে খাইছি কয়েক সাল আর পকড়ি দোরছে ওটা কত ওই তো ওয়াসা দেখ মাশাআল্লাহ আর কিতা আল্লাহ যা দিয়েছেন আল্লাহর মেহেরবানি তবে যারাও গার্ডেনিং করেন আশা করি আমার লগে সকলে একমত হইবা কারণ গার্ডেনিং করলে যে মজা মজা করে যারা গার্ডেনার এরাও জানবো আর কেউ বুঝানি যাইতো নাই আর সময়টা কিন্তু খুব ভালো পাস হয় আর উড়িও ওদিকে ওই দরকার আরো রয়েছে কিছু এখন পরবর্তীতে নিম আর ও আরো গরো হবা দিয়ে আরো কিছু আছে আমি পরবর্তী আবার দেখাই মনে উড়িও মোটামুটি গতকাল মাশাআল্লাহ গোয়াল মাছ দিয়ে আর উড়ি দি এক সালাম রাঁধলাম আর ওয়াইফে খুব মজা হয়েছে ওই তো কেবল ফুলকপি দের তো যখন ফুলকপি দের তখন তো আমার আর কিছু করার নাই এটা আল্লাহর মেহেরবানি আমরা এটার রাখি দিয়ার ওই দোকা আরো ওই দোকা বেগুন এখনো ওই দোকা ফুল হই দেয় যখন দের তিয়ারটা হোক দে না ওই দিস ওই আর মরিচ এখনো মরচে উঠছে না আমি তো মনে করছি যে মরচার কাম শেষ এটা ওই দোকা আর এখনো মরছে না বাইছে দোকা কিলা ধরছে নিয়া খাইয়ার আর রয়েছে তিয়ারটা হোক দে না প্রথমে পর্যন্ত থাকবো প্রথম আল্লাহর মেহরবানি আর সবরও দেখছি অলমোস্ট কিরা শেষ হয়ে গেছে কি কিন্তু আপনারা সকলের দাওয়াত রইল যদি কেউ সুযোগ করতে পারেন আমার কিরা এখনো শেষ হয়েছে না ওই দোকা আমি আপনারা দেখাই এখনো ফুলকপি দেয় ওই দোকা ওই দোকা না না হইয়া এবার হইছে না হইয়া অনেক হইছে মাশাআল্লাহ মারহাবা আর ওই দোকা ওই দো ওই আরো আছে তো দোয়া করবো আপনারা সবাই দেখে সত্য আল্লাহর মেহরবানি ধন্যবাদ।